ଆଜି ଶୁଣିବା ଜଗନ୍ନାଥ ଦାସଙ୍କ କୃତ ଶ୍ରୀମଦ୍ ଭାଗବତର ଏକ ଅଂଶ ସାପମୋଚନ ପରେ ପରେ ଏହି କବିତାର ସାରାଂଶ। ଶୁଣ ରାଜନ ସାବଧାନେ ଦ୍ୱାରକାପୁରେ ଏକ ଦିନେ କୃଷ୍ଣ କୁମାର ଛନ୍ତି ଯେତେ କହିବା ଏକେ ଏକେ କେତେ ପ୍ରଦ୍ୟୁମ୍ନ ସାମ୍ବ ଆଦି ମିଳି ବନେ କରନ୍ତି ନାନା କେଳି ଅନେକ ବେଳ କ୍ରୀଡ଼ା କରି ତୃଷି ତେଲୋଡ଼ୁଛନ୍ତି ବାରି ଏମନ୍ତେ ଜଳପାନ ସଧେ କୂପ ଦେଖିଲେ ବନ ମଧ୍ୟେ ସକଳେ କୂପ ପାଶେ ମିଳି ଚାହାନ୍ତି ନୟନ ନିରୋଳି ତୃଣ ଗହଳ ଅନ୍ଧକାରେ ଅଦ୍ଭୁତ ଜନ୍ତୁ ତା ଭିତରେ ଦିଶଇ ପର୍ବତ ସଦୃଶ ଦେଖି ଚିହ୍ନିଲେ କୃକଲାସ ବିସ୍ମିତେ ଏକ ଆରେ ଚାହିଁ ବୋଲନ୍ତି ଆଙ୍ଗୁଳି ଦେଖାଇ ଦଣ୍ଡେ ବି ଚାରି ଯତ୍ନ କରି ବୋଲନ୍ତି ଦେଖିବା ଉଦ୍ଧରି ଏତେ ବି ଚାରି ଦୟା ବହି ଲାଙ୍ଗୁଳେ ଦୌଡ଼ି ଲଗାଇ ତୃଣବ କଳ ଚର୍ମ ପାଶି ନିବିଡ଼େ ବାନ୍ଧିଲେ ଆକର୍ଷି ଟାଣନ୍ତି ଧରି ଜଣେ ଜଣ ନଚଳେ ତାହାର ଚରଣ ଦେଖିଚ କିତ କୃଷ୍ଣ ବାଳେ ସର୍ବେ ଟାଣିଲେ ଏକାବେଳେ ତିଳେ ନ ଚଳେ କୃକଲାସ ଟାଣି ପାଇଲେ ସର୍ବେ ତ୍ରାସ ପୁଣି ଧରନ୍ତି ବାହୁବଳେ ଟାଣନ୍ତେ କେବେ ହେନ ଚଳେ ଏମନ୍ତେ ବହୁ କ୍ଳେଶ ପାଇ ଏକ ଆରେ ଏକ ମୁଖ ଚାହିଁ ବୋଲନ୍ତି ଦେଖି ବିପରୀତ ଆମ୍ଭର ବଳ ବୀର୍ଯ୍ୟ ହତ ଟାଣନ୍ତେ ତିଳେ ନ ଚଳିଲା ଲାଜତ ମରଣୁ ବଳିଲା ଶ୍ରୀକୃଷ୍ଣ ବୀର୍ଯ୍ୟେ ଆମ୍ଭେ ଜନ୍ମ ଶୁଣି ହସିବେ ସର୍ବଜନ ରିପୁ ହସିବେ ଏହା ଶୁଣି କିବା ବୋଲିବେ ଚକ୍ରପାଣି ରୋହିଣୀ ସୁତ ଶୁଣି ଏହା ଆମ୍ଭରେ ହୋଇବେ ନିର୍ଦ୍ଦୟା ପୁରେ ହସିବେ ବଧୁଜନେ ବସନ ଆଚ୍ଛାଦି ବଦନେ ନିରାଶେ କୃଷ୍ଣ ପାଶେ ଯାଇ ବୋଲନ୍ତି ଶିରେ କର ଦେଇ ବଦେବ ଶୁଣ ସାବଧାନେ ଅଦ୍ଭୁତ କଥା ଘୋର ବନେ ବନ ଗହନେ ଅନ୍ଧକୂପ ତା ମଧ୍ୟେ କୃକଲାସ ରୂପ ପର୍ବତ ପ୍ରାୟ ତା ଶରୀର ନଚଳେ ଅତି ଗରୁତର ଓଟାରି ନ ପାରିଲୁ ବଳେ ଟାଣନ୍ତେ ଚରଣ ନ ଚଳେ ଏ ବଡ଼ ଲଜ୍ଜା ବିପରୀତ ଶୁଣି ହସିଲେ ଯଦୁନାଥ ବୋଲନ୍ତି ଚାଲ ଯିବା ବନେ ପୋଏ ଧାଇଁଲେ ତୋ ସମନେ ଏମନ୍ତେ ଘୋର ବନେ ଯାଇ କୂପେ ଚାହିଁଲେ ଭାବଗ୍ରାହୀ ଦେଖିଲେ ଘୋର ଅନ୍ଧକାର ନିର୍ଜଳ ତୃଣେ ମହାଘୋର ଅଦ୍ଭୁତ କୃକଲାସ କାଏ ଦିଶଇ ଗିରି ଶୃଙ୍ଗ ପ୍ରାୟ ଅଧୋବଦନ ଉର୍ଦ୍ଧ୍ୱଲାଞ୍ଜ ଦେଖି ଚକିତ ଦେବରାଜ ଦୟାସାଗର ଦେବ ହରି ତାଲାଞ୍ଜ ବାମ କରେ ଧରି କୁପୁ ତୋଳିଲେ ଦାମୋଦର ମାଳା ଜେସନେ ମାଳାକାର ତୋଳି ପକାନ୍ତେ ହୃଷିକେଶ ପ୍ରାଣ ଛାଡ଼ିଲା କୃକଲାସ ଯେଣୁ ଲାଗିଲା କୃଷ୍ଣକର ଦିବ୍ୟ ସ୍ୱରୂପ ହେଲା ତାର ଉଦୟଗିରି ଶିଖେ ଶଶି ଜେସନେ ଗଗନେ ପ୍ରକାଶୀ ଶୁଦ୍ଧ ସୁବର୍ଣ୍ଣ ଦେହ ଝଳି ଜଳ ଦେ ଜେସନେ ବିଜୁଳି ଦିବ୍ୟ ବସନ ଗନ୍ଧମାଳ ଦେଖିଚ କୀତ ନନ୍ଦ ବାଳ ତାହା ଜାଣନ୍ତି କୃଷ୍ଣ ଏକେ ବିଖ୍ୟାତ ଅର୍ଥେ ନର ଲୋକେ ତାର ବଦନ ଚାହିଁ ହସି ପୁଚ୍ଛନ୍ତି ପ୍ରଭୁ ବ୍ରହ୍ମରାଶି ତୁ ମହାଭାଗ ପୁଣ୍ୟ ଦେହି ଦେବତା ପ୍ରାୟ ମୁମଣଇ କହ ତୁ କେବଳ ପୁରୁଷ କିମ୍ପା ହୋଇଲୁ କୃକଲାସ ତୁ ପାପ ବସୁ ଭୋଗ କରି କି ପାପ ବସୁ ଭୋଗ କରି ଶରୀର ଅନ୍ଧ କୂପେ ଭରି ଏ କୂପେ ଅଛୁ କେତେ କାଳ କହ ନ କରି ଅବହେଳ ତୁହି ତ ନୋହୁ ପାପୀ ଜନ କହ ଏ କେବଣ ବିଧାନ ଶୁଣିତେ ଯୋଗ୍ୟ ଯେବେ ମୁହିଁ କହ ନିର୍ଭୟ ଚିତ୍ତ ହୋଇ ହେମନ୍ତ କୃଷ୍ଣ ବାକ୍ୟ ଶୁଣି ଆନନ୍ଦେ କହେ ନୃପମଣି ଶିରେ ମୁକୁଟର ବିପ୍ରାୟ
নমিলা গোবিন্দর পায়ে ভোনাথ নৃগরাজ মুহি ইচ্ছা কু বংশে জাত হই জগত মধ্যে যেতে দানি তাহাঙ্ক মধ্যে মু অগ্রণী তু তাহা অছু ভলে জানি মু কি কহিবি পরিমাণি তু নাথ সর্বভূতঙ্ক আত্মা তুহি অশেষ জ্ঞান তোর তহি তু নাথ ভলে এহা জানু কেবল মোতে পরিমাণু তথাপি আজ্ঞা ঘেনিশিরে কহিবি তোহর ছামুরে ভোনাথ শুণ মো বচন অনেক দেলি গোরুদান সংখ্যা করিবি মুহি কেতে শুণ উপমা কহু তোতে ভূমিরে অছি যেতে ধূলি গগনে যেতে তারাবলি বরষা ধারা যেতে হই এই প্রমাণে দেলি গাই ক্ষীর সম্পূর্ণ রূপবন্তী সাধুত ঋণ বচ্ছাবতী সুন্দর সুকপিল বর্ণ সুবর্ণ শৃঙ্গ গুণপূর্ণ ক্ষুরে রজত খঞ্জনি উচিত ধনে তাহা কিণি দোহন অর্থে কাংশ পাত্র বস্ত্রকু সুম মালা গাত্র গন্ধ চন্দন মালা সাজি ষড়ঘে বিপ্রপাদ পুজি বরিলি যেমন্ত ব্রাহ্মণ ভোনাথ সাবধানে শুণ যুবাসু গুণ সাধুশীল দরিদ্র কুটুম্ব গহল উত্তম ব্রহ্মচর্য দীক্ষা বেদাধ্যয়ন মন্ত্র শিক্ষা এমন্ত বিপ্র সাবধান সুপুণ্য কালে দেলি দান অধিক দান দেলি যেতে শুণ কহিবা তো অগ্রতে গোচর্ম মাপে ভূমি দান শুদ্ধ সুবর্ণ আয়তন গজ তুরগ কন্যা দাসী তিল পর্বত ধান্য রাশি ভোগ্য সম্পূর্ণ সুখ সজ্জা বস্ত্রভূষণ বলি ভোজা যজ্ঞে সুবর্ণ রথ যেতে সংখ্যারে কহিবি মু কেতে দেব মন্দিরে জল অর্ণ সুমিষ্ট পবিত্র ভোজন এমন্তে নানা দান করি কিঞ্চিতে পাপ মু আচরি ব্রাহ্মণ দান নেলা গাই ফিটি পশিলা গোষ্ঠে যাই অজ্ঞানে নজানি প্রভাতে দান মু দেলি বিপ্রহস্তে ব্রাহ্মণ ধেনু ঘেনি জানতে বিপ্র দেখিলা রাজপথে তা নিজ ধেনু চিহ্নি বলে তৎক্ষণে ধইলা লাঙ্গুড়ে বইলা মোর ধেনু এহি হজিলা লড়ু অছি মুহি শুনি ব্রাহ্মণ কোপমনে বলই পরুষ বচনে প্রত্যক্ষে ঘেনি অছি দান দেখ তু ফেড়িণ নয়ন জল তুলসী কুশ হস্তে তিল হিঁ দেখ তু প্রত্যক্ষে এ ধেনু কেমন্ত তোহর শুনি বলই বিপ্রবর ধেনু শরীরে মোর লেখ তোহর চক্ষু থিলে দেখ এমন্ত কহি শৃঙ্গ ধরি ঘেনি চলিলা নিজ পুরী ব্রাহ্মণ ধরে লাঞ্জে ধেনু এমন্তে উপজিলা মন্যু কলি ভি আই পথ মধ্যে প্রহার কলে হস্তপাদে এমন্ত উচ্চবাচ হই মিলিলে মোর পুরে যাই ব্রাহ্মণ মোর মুখ চাহি বলই কোপ ভর হই তুমর হস্তে ধেনু দেই এবে হরিলু কিস পাই উৎসর্গ দান যেহু হরে অন্তে নরক ভোগ করে যে বিপ্র প্রতিগ্রহ ত্যাগে সেহি পড়ই দুঃখ ভাগে এমন্ত বিপ্র বাক্য শুনি বজ্র পড়িলা শিরে মণি মনে পাইলি মহাভয় কাতরে কম্পে মোর কায় উভয় সংকটে মু পড়ি কর যুগল শিরে যোড়ি বেনি বিপ্রঙ্ক পাদগতে প্রবোধ কলি নানা মতে সংকল্প লক্ষ্যে ধেনু করি বইলি বিপ্র পাদ ধরি ভো বিপ্র লক্ষ্যে ধেনু দেই এ ধেনু গোটি দিয় তুহি তুমতে অনুগ্রহ কর উভয় সংকট উদ্ধর নজানি কলি এ কর্ম ভো বিপ্র রক্ষ মোর ধর্ম নকর মনে অনবুদ্ধি দক্ষিণা দেবী হেমনিধি
নরক পথু রখ মোতে এধে নু দিয় তোষ চিত্তে শুনি বলই প্রতিগ্রাহী লক্ষ্যকে মোর কার্য নাহি এমন্ত বলি বিপ্রগলা আন যে প্রতিগ্রাহী থিলা অয়ুতে দেলি তাকু ধেনু তা দেখি বিপ্রকলা মন্যু বইলি লক্ষ্যে নিয়তুহি শুনি কপিলা মোতে চাহি বইলা পরুষ বচনে নিন্দা তু কলু মহাজনে কোপে চলিলা নিজ ঘরে নিত্যে আশই মোর পুরে প্রতি দিবসে বোধ করি বলই বিপ্রপাদ ধরি কোপে ন শুনে মো বচন হেমন্তে গলা কেতে দিন বোনাথ শুণ জনার্দন কালে মু ছাড়িলি জীবন মরণ কালে যমদূতে মিলিলে মোহর ক্রতে বন্ধন করি মোর দেহি যম নিকটে দেলে নেই তক্ষণে রবির নন্দন অনেক কলা সনমান পুণ্যপাত কবিচারিলা আনন্দে মোতে আজ্ঞা দেলা শুণ রাজন পুণ্যবন্ত কে করু তোর পুণ্যন্ত কিঞ্চিত পাপ অছি তোর যে ইচ্ছা আগে ভোগ কর শুভ অশুভ ফল দুই নিশ্চয় ভোগ সে করই ব্রহ্মা শঙ্কর দেহ ধরি অন্যথা ন পারন্তি করি হেমন্ত যম বাক্য শুনি আপনা চিত্তে পরিমাণি অনেক অছি পুণ্য রাশি কিঞ্চিতে পাতক প্রকাশি আগ ভুঞ্জিবি পাপ ভার এ দুঃখ ঘোর ভয়ঙ্কর পছে ভুঞ্জিবি পুণ্য মুহি যম বইলে দূতে রাই ব্রহ্মস্ব পাপ মহাঘোর এহাকু ক্রুকলাশ কর বনগহন অন্ধকূপে অনেক কাল থাউ পাপে এমন্ত বলু বলু যম লভিলি ক্রুকলাশ জন্ম আত্মসংযোগ কালে মুহি ডাকিলি কর মোতে ত্রাহি তা শুনি যম দয়া কলা প্রসন্নে মোতে আজ্ঞা দেলা এ পাপ অন্তে মহিপাল ভেটিবু মদন গোপাল সে কৃষ্ণ কর লাগি তুহি তক্ষণে দিব্য তনু বহি স্বর্গে বসিবু পুণ্য বলে নিজ সুকৃত তপ ফলে ভোনাথ তোর আজ্ঞা বলে কহিলি পদ্মপাদ তলে হেমন্ত কহি নৃগরাজা কৃষ্ণ চরণে কলা পূজা কিরীট শিশির মধ্যে নমিলা কৃষ্ণ পদ্ম পাদে তক্ষণে বসি দিব্য রথে বিজয় কলা শূন্য পথে। ভাগবতর প্রণেতা কবি জগন্নাথ দাস ওড়িয়া সাহিত্যর সর্বাধিক পরিচিত কবি। ঊনবিংশ শতকরে আধুনিক শিক্ষার প্রসার হওয়া পূর্বরু কেবল ভাগবত পড়ি জানিবা লোককু হি ওড়িশারে শিক্ষিত ব্যক্তি বলে কুহাযাউথিলা। বিবাহ সময়ে কন্যা পিতাঙ্ক নিকটরে বরর পরীক্ষা সমাহিত হউথিলা ভাগবত খেদা পাঠ করি। ভাগবতর ললিত কান্ত কোমল পদাবলী উৎকলীয় জনতাঙ্কু মন্ত্রমুগ্ধ করে রাখিথিলা। এক অপূর্ব আধ্যাত্মিক পরিমণ্ডল সৃষ্টি হইথিলা সমগ্র ওড়িশার ভূখণ্ডরে। আমার আলোচ্য সাপমোচন কবিতাটি ভক্ত কবি জগন্নাথঙ্কর অমর কৃতি ভাগবতর দশম স্কন্দ অনস্তুরী অধ্যায়ের নৃগরাজ মোক্ষণ প্রসঙ্গ ভাবরে বর্ণিত। থরে ভগবান শ্রীকৃষ্ণঙ্কর পুত্রমানে নিকটস্থ বন উপকণ্ঠরে ক্রীড়া করুথিলে। দীর্ঘকাল ক্রীড়া করিবা পরে সেমানে তৃষার্ত হয়ে পড়লে। জলসন্ধানরে ইতস্তত ভ্রমণ করিবা বেলে বন মধ্যে গোটে পরিত্যক্ত কুয়োটিয়ে দেখিলে। কালে সেথিরে জল থিব এহা দেখিবা পাই সেমানে কূপ মধ্যকু নিরিখি চাহিবারু এক বিশাল জন্তু দেখিবাকু পাইলে। এডে বিশাল অদ্ভুত জীবটিকু সেমানে ক্রুকলাশ
एक एंडुओ जातीय जीव बोली चिन्हिले। तत्पर से दौड़ी लगाई से ही विशाल जंतुटी को बाहर करबा लागि उद्यम कले किंतु संभव हेला नहीं। एजु श्रीकृष्ण पुत्र माने निजको अपमानित बोध कले और अन्य उपाय न पाई भगवान कृष्ण आगरे जाई सब कथा कहिले। कृष्ण वन मध्य को आसी क्रुकलासटी को अनायासरे कूप मध्यरु बाहर करदेले। कृष्णंकर स्पर्श पाइलारु क्रुकलास शरीर मध्यरु एक दिव्य सुंदर राजपुरुष बाहरिले। एबे सेही राजपुरुष तांकर सापग्रस्त हेबार कारण निजे कहिले ओ शेषरे मुक्तिलाभ करी एक दिव्य विमान बसी स्वर्गपुर को यात्रा कले। ए सुंदर प्रसंगटी को नै सापमोचन कविताटी रचित एहा श्रीमद् भागवतर 69 अध्यायर नृगराज मोक्षण प्रसंग।